বাইকের সাউন্ড নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি অনেক টেকনিশিয়ানে দেখাইছি, কোনো টেকনিশিয়ানই আমার সমাধান দিতে পারেনি। আমার শুধু অর্থই নষ্ট হয়েছে, কিন্তু আমার সমাধান দিতে পারেনি। এখন এর সমাধান আমি কোথায় পাবো, এইটাই আমি আজকে এই বিস্তারিত আলোচনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন তাহলে আপনার বাইকের সমাধান। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি মোহাম্মদ তুহিন খান, বাইক সার্ভিসিং বিডি ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শিক্ষণীয়। যে আপনারা অনেক সময় এই বাইক নিয়ে অনেক ঝামেলায় পড়ে যান, যে আপনার বাইকের সাউন্ড নষ্ট হয়ে গেছে। দেখেন, যখন আপনার বাইকের সাউন্ড নষ্ট হয়ে গেছেন, কিন্তু আপনি অনেকগুলো টেকনিশিয়ানদের দেখাইছেন, কিন্তু সমাধান দিতে পারেনি। এর সমাধান কি নেই? হ্যাঁ, সমাধান আছে, কিন্তু কোন জায়গায় সমস্যাটা হচ্ছে একদম পুরো নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? এবং বুঝতে হবে। দেখেন, এই বাইকের যে সাউন্ডটা নষ্ট হয়ে গেছে, এই বাইকের সাউন্ডটা কোন জায়গাতে নষ্ট হয়েছে, কোন পার্টস চেঞ্জ করলে, কোন পার্টস রিপেয়ারিং করলে যে সাউন্ড মানে সমাধান হবে। আর এই শব্দ শুনলে কিন্তু বোঝা যায় যে এটার সাউন্ড কি হয়েছে, মানে কোন পার্টসটা নষ্ট হয়ে গেছে। দেখেন, আপনার যদি হর্নেট বাইক থেকে থাকে, হয়তো বা এক্স ব্লেড বাইক থেকে থাকে, টিগার বাইক থেকে থাকে, ইয়ামাহা বাইক থেকে থাকে, যে কোনো বাইক হোক না কেন, যদি এরকমের থেকে থাকে, যদি আপনার বাইকের সাউন্ড নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে দক্ষ টেকনিশিয়ান তো অবশ্যই দেখাবেন। আর যদি সাউন্ড না ধরতে পারে তাহলে কিন্তু সমাধানও দিতে পারবে না। দেখেন, আমি আজকে সমাধান দিয়ে দেবো এই জায়গায়। দেখেন, আপনি যদি সাউন্ড নষ্ট হয়ে যায়, যে সাউন্ড আমি দেখাইলাম, আপনারা যে শুনলেন, অনেক মনে হয় ভেঙে চুরে যাচ্ছে, এই যে সাউন্ডটা আমি শুনাইলাম, এই সাউন্ডটা মূলত এই যে দেখেন ক্যাম, মানে এটা হচ্ছে ক্যাম, ওর হচ্ছে রোলার, আর ওর যে দুটো বেয়ারিং, ওই বেয়ারিং দুটো নষ্ট হয়ে যায় এবং অনেক সময় রোলারও নষ্ট হয়ে যায়। রোলার কিন্তু রিপেয়ারিং করা যায় না, রোলারটা অবশ্যই যদি নষ্ট হয় তাহলে অবশ্যই চেঞ্জ করবেন, ঠিক আছে? বেশিরভাগে যদি আপনার সাউন্ড নষ্ট হয়ে যায় তাহলে অবশ্যই ক্যাম বেয়ারিং দেখবেন এবং রোকার দেখবেন, ট্যাফেট দেখবেন এবং ভালভ দেখবেন, ভালভটা খেয়ে গেছে কিনা, ঠিক আছে? আর রোকারের যে বেয়ারিংটা আছে, বেয়ারিংটা নষ্ট হয়ে গেছে কিনা, এইগুলো আপনারা যদি দেখেন, সবগুলো চেক করেন, যেটা নষ্ট হয়েছে এটা বুঝতে হবে। যদি দক্ষ টেকনিশিয়ান হয় সেক্ষেত্রে কিন্তু সে বুঝতে পারবে, আর যদি দক্ষ টেকনিশিয়ান না হয় তাহলে কিন্তু বুঝতে পারবে না। যদি আপনার ইঞ্জিনের সাউন্ড হয়, আপনি তিনটা জিনিস চেঞ্জ করবেন, রোকার এবং ক্যাম চেঞ্জ করে দেবেন, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন এবং জানতে পারছেন। যদি আপনাদের সাউন্ড হয় সেক্ষেত্রে কি করবেন, রোকার এবং ক্যাম চেঞ্জ করে দেবেন, তাহলে আপনার বাইকের সাউন্ড ঠিক হয়ে যাবে। তাহলে আশা করি আমি বুঝাইতে পারছি। আর যদি কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জেনে নিতে পারেন যে ভাই আমার এই বাইকে এরকমের সাউন্ড হচ্ছে, আমি বলে দেবো। আমি আপনাদের পাশে আছি সব সময়ের জন্য, ঠিক আছে? আপনি আমার পাশে থাকেন, আপনাদের নিয়েই আমি সামনে আগাই যেতে চাই। আর আমি এই যে কাজটা শিখছি আপনাদের পাশে থাকার জন্য, আর আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং আমাকে ভালোবাসা দেওয়ার জন্যই আমি সবসময়ের জন্য পাশে আছি। আর আমার জন্য, আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চান, আমার ইউটিউব এই ফেসবুক পেজে আসেন। আমার ফেসবুক পেজের নাম বাইক সার্ভিসিং বিডি, ইউটিউব বাইক সার্ভিসিং বিডি ফেসবুক পেজ, ঠিক আছে? তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।